Robin Bhai, please receive the call. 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 কেমন হতো বন্ধুরা এরকম একটি রিংটোন যদি আপনার নামে অথবা আপনার প্রিয় মানুষের নামে হতো অবশ্যই ভালো হতো। তো বন্ধুরা আজ আমি এই রিংটোনটি বানিয়ে দেখাবো কোনো অ্যাপ্লিকেশন বা সফটওয়্যার ছাড়াই। তো বন্ধুরা কথা না বাড়িয়ে আজকে ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, আপনারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। তো বন্ধুরা প্রথমে এই রিংটোনটা বানানোর জন্য প্রথমে আপনাদের ক্রোম ব্রাউজারটা ওপেন করতে হবে। তো বন্ধুরা আমি ক্রোম ব্রাউজারটা ওপেন করলাম। ওপেন করে আপনারা সার্চ দিবেন FDMR লিখে সার্চ দিবেন। তো ওয়েট করেন বন্ধুরা। এই যে প্রথমে আসছে নেম রিংটোন, যে লিঙ্কটা আসছে ওই লিঙ্কের উপরে সবাই একটা ক্লিক করবেন। নেম রিংটোনের উপর ক্লিক করার পর আপনাদেরকে একটা ওয়েবসাইটে নিয়ে যাবে। ওয়েট করেন। এই যে এরকম একটা অ্যাপ্লিকেশন চলে আসছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন সার্চিং একটা অপশনে, এখানে মনে করেন আপনি আপনার প্রিয় মানুষের নামে বা আপনার নামে যার নামে আপনি রিংটোনটা বানাতে চান এখানে ক্লিক করে সেই নামটি লিখে দিবেন। মনে করেন আমি আমার নাম দিয়ে একটি রিংটোন সেট করব। তো আমি আমার নামটা লিখলাম ROBIN, রবিন লিখে সার্চ দিলাম। তো বন্ধুরা দেখেন এখানে কিন্তু অনেক রিংটোন চলে আসছে। আপনারা কিন্তু উপরে তুললে কিন্তু আরও রিংটোনগুলো পাবেন। তো বন্ধুরা এখান থেকে আপনি যেইটা ইচ্ছা ওইটাই পাবেন। তো মনে করেন বন্ধুরা আমি এইটাতে ক্লিক করলাম। তো আমি রিংটোনটা একটু বাজিয়ে শোনাই। আর যারা ভিডিওটা স্কিপ করে দেখবেন তারা কিন্তু কিছু বুঝতে পারবেন না। আমি আবারও বলতেছি, কেউ ভিডিওটা স্কিপ করে দেখবেন না, সবাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। শর্ট একটি ভিডিও। নিচে আসবেন, নিচে আসার পর এই যে দেখতেছেন ডাউনলোড অপশন, সবাই এই ডাউনলোড অপশনে একটা ক্লিক করবেন। অ্যাড আসছে ওইটা ক্লোজ করে দিবেন। করে আমার Robin Bhai, please receive the call. Robin Bhai, please receive the call. তো বন্ধুরা আপনারা তো বুঝতে পারছেন যে রিংটোনটা কীভাবে হবে। আপনি যে বা যার নামে দিয়েই লিখে সার্চ দেবেন সেই নামেই কিন্তু অনেক রিংটোন চলে আসবে। তো বন্ধুরা রিংটোনটা কীভাবে ডাউনলোড করবেন সেইটি আমি এখন দেখাচ্ছি। এই যে 3 ডট লাইন একটা অপশন দেখতেছেন, এখানে সবাই একটা ক্লিক করবেন। তারপর এই যে ডাউনলোড অপশনে একটা ক্লিক করবেন। ওয়েট করেন। এই যে ডাউনলোড অপশনে ক্লিক করার পরে কিন্তু আরেকটা ডাউনলোড অপশন আসছে, এখানে সবাই একটা ক্লিক করে দিবেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে ভিডিও ডাউনলোড হইতেছে। এই যে আমার টোনটা কিন্তু সেটে ওপেন হয়ে গেছে, ডাউনলোড হয়ে গেছে। তো বন্ধুরা আজকে ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর কমেন্ট করে জানাবেন যে ভিডিওটি কেমন